আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা 50,000 টাকায় একটি পিসি বিল্ড করব। যাদের বাজেট 50,000 টাকা তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। 50,000 টাকায় পিসি বিল্ড করার জন্য আপনার কোন কোন কম্পোনেন্টগুলোকে চুজ করতে হবে সেই সব কিছুই আপনারা আজকের এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা প্রসেসর হিসেবে চুজ করেছি AMD Ryzen 7 5700G। এই প্রসেসরটিতে থাকছে 8 কোর 16 থ্রেড, 16 MB L3 ক্যাশ, স্পিড 3.8 GHz আপ টু 4.6 GHz এবং এই প্রসেসরটিও একসময় বাংলাদেশের জাতীয় প্রসেসর হিসেবে পরিচিত ছিল। এই প্রসেসরে রয়েছে ইনবিল্ট গ্রাফিক্স, যেটার কারণে গ্রাফিক্স কার্ড ছাড়াও অনেক ভালো পারফরমেন্স পাওয়া যাবে এবং গেমিং, এডিটিং, বিভিন্ন ধরনের বেসিক যে সকল কাজ আছে সেগুলো খুব সহজেই এই প্রসেসরটি হ্যান্ডেল করতে পারে। CPU কুলার হিসেবে আমরা ইউজ করেছি ডিপকুল AK400 হোয়াইট ভার্সন। আজকের এই পিসি বিল্ডটি যেহেতু হোয়াইট বিল্ড, তো সেই কারণে আমরা এখানে এয়ার কুলারটিকেও হোয়াইট চুজ করেছি। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি ASRock B450M স্টিল লিজেন্ড AMD মাইক্রোএটিক্স মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির চাহিদা অনেক বেশি, সেই কথা বিবেচনা করে আজকে আমরা এই মাদারবোর্ডটি আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এই মাদারবোর্ডটির একটি বিশেষত্ব রয়েছে, সেটি হচ্ছে এই মাদারবোর্ডটিতে RGB লাইট জ্বলে। সো আমাদের এই বিল্ডটি যেহেতু হোয়াইট বিল্ড, তো সেই কারণে আমরা এই মাদারবোর্ডটিকে চুজ করেছি এবং এই প্রাইস রেঞ্জে এই মাদারবোর্ডটির পারফরমেন্স অন্যান্য মাদারবোর্ডের তুলনায় অনেক বেশি ভালো। র্যাম হিসেবে আমরা ইউজ করেছি PNY Accelerate 8GB গেমিং ইপিক X RGB DDR4 3200 MHz এর দুইটি স্টিক আমরা ইউজ করেছি 8/16GB। SSD হিসেবে আমরা ইউজ করেছি HP EX 900 M.2 250GB PCIe NVMe ইন্টারনাল SSD। এই SSDটি আমি সবসময় ইউজ করি এবং আমরা যেহেতু কোনো ধরনের হার্ড ডিস্ক ইউজ করছি না, সেই কারণে আমরা 250GB একটি SSD ইউজ করছি। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করছি Antec Atom 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটিতে থাকছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। কেসিং হিসেবে আমরা ইউজ করেছি ভ্যালুটপ VT V3 মিড টাওয়ার ATX গেমিং কেসিং। তো কেসিং এর বিষয়টি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে যে আমরা কেসিংটি চুজ করেছি, এই কেসিংটি মিড বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটি কেসিং। সো আপনারা যখন একটি কেসিং চুজ করবেন তখন অবশ্যই আপনারা যদি এই কেসিংটিকে চুজ করেন তাহলে আপনারা কেসিং এর বাজেট প্রায় 7 থেকে 8,000 টাকা রাখবেন, কারণ এখানে যে কেসিংটি প্রোভাইড করা হয়েছে এটি শুধুমাত্র কেসিং এর ভিতরে কোনো ধরনের ফ্যান থাকবে না। তো এক্সট্রা ফ্যান কেনার জন্য অবশ্যই আপনাকে 3 থেকে 4,000 টাকা খরচ করতে হবে আরো এক্সট্রা ভাবে। তো আমরাও সেম কাজটি করেছি, আমরা এখানে কেসিং ফ্যান হিসেবে ইউজ করেছি ম্যাক্স গ্রিন GMX AF 12X 12 সেন্টিমিটার RGB কেসিং ফ্যান। এই ফ্যানটিকে আমরা 10টি ফ্যান ইউজ করেছি। এখানে 10টি ফ্যানের প্রাইস প্রায় 4,000 টাকার মতো পড়ে। সো টোটাল এই পিসি বিল্ডের প্রাইস পড়েছে 55,000 টাকা সামথিং। সো আপনারা যখন এটি অফলাইনে কিংবা স্টারটেক থেকে বিল্ড করবেন তখন আপনারা এই পিসিটি প্রায় 50,000 টাকার মধ্যেই বিল্ড করে ফেলতে পারবেন। সো এই ছিল আজকের 50,000 টাকার একটি গেমিং পিসি বিল্ড। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার বাজেটটি কমেন্টে লিখুন, তাহলে আমরা নেক্সটে আপনার বাজেটের উপর একটি পিসি বিল্ড করার চেষ্টা করব। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।